আমাদের কাছে এখন যে সাসপেনশনগুলো দেখতে পাচ্ছেন এটা হাইড্রোলিক গিয়ার শক সাসপেনশন গোখার বাগে 202 এবং 300cc গোখার বাগি সাসপেনশনগুলো। লাস্ট আমাদের কাছে এসেছিল অনলি হাইড্রোলিক সাসপেনশনগুলো, বাট এখন আমরা এই যে সাসপেনশনগুলো রিসিভ করেছি এটা ইয়ার শক সাসপেনশন, এটা মোর লাক্সারিজ। সো তাছাড়া আমরা এইটিভি কিছু সাসপেনশন দেখাচ্ছি। এটা হলো 250cc, তাছাড়া 300cc, এটাকে 𝐏𝐫𝐞𝐨 বলে। আমি একটা খুলে দেখাচ্ছি। একটা সাসপেনশন ওয়েট মোর আপনার 400 কিলো। সো 400 কিলো একটা সাসপেনশনগুলো। এগুলো হলো ফ্রন্ট সাসপেনশনগুলো। আর এটা 𝐏𝐫𝐞𝐨 যদি ব্যাক সাসপেনশনগুলো আমি এটা দেখাচ্ছি, এটা ব্যাক সাসপেনশনগুলো। এটা ব্যাক সাসপেনশন। বেসিক্যালি আপনার ফ্রন্ট সাসপেনশন ব্যাক সাসপেনশন একটু ছোট হয়, আর ফ্রন্ট সাসপেনশন একটু সাইজ একটু বড় হয়, প্রায় 18 ইঞ্চির মতো হয়। আমাদের শোরুম অ্যাড্রেস হলো মিরপুর 37 64/A কামাল সরনি রোড, ঢাকা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আমাদের কাছে এই সাসপেনশনগুলো আপনি অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ার মাধ্যমে সাসপেনশনগুলো আপনাকে পাঠিয়ে দিব। আমার টেলিফোন নাম্বার হলো 01842934466 01760818154।